আরও যদি দেখার থাকে এটা পজ করে দেখে নিও। দাঁড়িয়ে আছে, দেখো কি অসাধারণ লাগছে জাস্ট। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ। আর আজকে আমরা হোয়াইট বিস্টকে নিয়ে সার্ভিসে বেরিয়ে পড়েছি। তো এই যে হোয়াইট বিস্ট দাঁড়িয়ে আছে, দেখো কি অসাধারণ লাগছে জাস্ট। আর আজকের ভিউটা দেখো শুধু, এদিকে কি হচ্ছে জানি না, বহুত ধোয়া। তো আমরা এখন আছি রোডে, অলরেডি বেরিয়ে পড়েছি, আমি অনেক লেট হয়ে গেছি। আর এই যে আমরা লেগ গার্ড বাগেরা সব তো দেখেইছো আগে, স্টিকারিং বাগেরা। আর এখন আমাদের ট্রিপ কমপ্লিট হয়েছে 503 কিলোমিটার। আর 500 কিলোমিটারের সার্ভিস ছিল, তো 503 কিলোমিটার অলমোস্ট হয়ে গেছে। এখনও নয় করে যেতে হবে 10 কিলোমিটার আপ। তো শোরুমের কাছে আমরা চলে আসলাম। আর সার্ভিস করার পর দেখা যাক কত কি কস্ট আসে, আর যেটা আসবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর জানতে হলে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। ফাইনালি সার্ভিস কমপ্লিট হয়ে গেছে, আর বিলিং প্রসেস চলছে। এখানে বিলের কাউন্টার, তো কত কি বিল আসছে না আসছে অবশ্যই। তো ফাইনালি বাড়ি এসে গেছি। আর এই যে বিলটা তোমাদের দেখাও বলেছিলাম, তো দেখিয়ে দিলাম। ফার্স্ট সার্ভিস বিল, এই যে আমার নামে অগ্নি হাজরা। তো এই কাজগুলো গাড়ির করানো হয়েছে। আর সার্ভিসে যা যা ফ্রি সার্ভিসে যা যা সেট আপ লাগে, তো এই হচ্ছে ব্যাপার। আর বিল হয়েছে 1161 টাকা। আর ট্যাক্স অ্যামাউন্ট এটা আছে। তো যাই হোক, কারো যদি দেখার থাকে এটা পজ করে দেখে তোমরা দেখতেই পেলে যে ফার্স্ট সার্ভিসের কস্ট কত এসেছে। 1100 সামথিং কিছু এসেছে ফার্স্ট সার্ভিস কস্ট। আর যেটা যেটা করানো হয়েছিল সেটা তোমাকে দেখিয়ে দিয়েছি। কারো যদি দেখার থাকে অবশ্যই পজ করে দেখে নিও। তো চলো, তোমার সঙ্গে আবার দেখা করছি নেক্সট ব্লগে।